হ্যালো টেক পিপল, ওয়েলকাম টু ইয়েট অ্যানাদার এপিসোড অফ টেক ভাই। অ্যান্ড আজকে আমরা কথা বলতে যাচ্ছি হাইপারএক্সের ডাবল শট পিবিটি পুডিং কি ক্যাপস নিয়ে হোয়াইট ভার্সনটা। অ্যান্ড দিস ইজ জাস্ট অ্যান আনবক্সিং অ্যান্ড ফার্স্ট ওভারভিউ। ওকে, বরাবরের মতোই আমরা আনবক্সিং দিয়ে শুরু করছি। ওয়েল, আনবক্সিং এক্সপিরিয়েন্সটা অ্যাজ ইউজুয়াল, ভিতরে কি ক্যাপস থাকছে অ্যান্ড কিছু ডকুমেন্টেশন থাকছে। ওয়েল, ধরেন আপনার কিবোর্ডে তো কি ক্যাপস আছেই, সো আপনি কেন আপগ্রেড করবেন? হয়তো বা আপনি আপনার লুকসটা চেঞ্জ করতে চাচ্ছেন, সেটা একটা রিজন হতে পারে, বা একটা বেটার ফিডব্যাক চাচ্ছেন। আর হয়তো বা আপনার যেই সিঙ্গেল শট এবিএস কি ক্যাপসগুলো আছে, যেটা স্টক কিবোর্ডের সাথে এসেছে, সেগুলো লেখা উঠে গেছে বা কয়েকদিন ইউজ করার পরে অনেক অয়েলি হয়ে গেছে। ফাইন, সো আপনি এখন কিসে আপগ্রেড করবেন? অবভিয়াসলি আপনি ডাবল শট পিবিটি কি ক্যাপসে আপগ্রেড করবেন। কেননা ডাবল শট পিবিটি হওয়ার কারণে লেখা ওঠার তো কোনো চান্সই নাই, প্লাস একটা রাফ টেক্সচার থাকে, সো ওই কারণে গ্রিপটা বেটার পাওয়া যায়। আচ্ছা, এর উপর যদি আপনি পুডিং কি ক্যাপস নেন তাহলে তো কথাই নেই, কারণ আপনার যদি বিন্দুমাত্র আরজিবির উপর অ্যাট্রাকশন থাকে, ট্রাস্ট মি, ইউ ক্যান নেভার গো রং উইথ এনি কাইন্ড অফ পুডিং কি ক্যাপস। জরুরি না যে আপনার হাইপারএক্সেরই পুডিং কি ক্যাপস নিতে হবে, কারণ এটার প্রাইসটা একটু বেশি। সো সেই তুলনায় আপনি যদি চাইনিজ কোনো ব্র্যান্ডেরও পুডিং কি ক্যাপস পেয়ে থাকেন, যেটা ডাবল শট, অবভিয়াসলি ইউ ক্যান গো ফর ইট। ওকে, ফর রেফারেন্স আমি এখানে RK71-এর ব্ল্যাক এডিশন কিবোর্ডটা ইউজ করছি, আর কি ক্যাপসগুলো সাদা কালারে নিয়েছি বিকজ আই এম গোয়িং ফর দ্যাট ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কন্ট্রাস্ট, সো দ্যাট একটু হলেও জিনিসটা ফুটে ওঠে। ওকে, সো এই কি ক্যাপসগুলো নেওয়ার মেইন রিজন হচ্ছে লাইটিং। অবভিয়াসলি আপনার কিবোর্ড যদি আরজিবি না হয়, তাহলে এই পুডিং কি ক্যাপস নেওয়ার কোনো মানেই নেই। আপনি ডাবল শট পিবিটি কি ক্যাপস নেন, বাট পুডিং নেওয়ার কোনো মানেই নেই, বিকজ লাইট ছাড়া দিস ডাজন্ট স্ট্যান্ড আউট রিয়েলি। সো যখন আরজিবি অন করবেন বা যে কোনো সিঙ্গেল স্ট্যাটিক কালারও যদি আপনি ইউজ করেন, সেই ক্ষেত্রে কিন্তু অনেক সুন্দরভাবে কালারটা ফুটে ওঠে। ওকে, নাও ডাবল শটের অ্যাডভান্টেজ হচ্ছে যে আপনার এখানে লেখা উঠে যাওয়ার কোনো চান্সই নেই, অ্যান্ড প্লাস এটাতে একটা গ্রিপি টেক্সচার থাকে, উপরের টেক্সচারটা একটু রাফ ফিল হয়, সো সেই কারণে আপনি গ্রিপটা বেটার পাবেন। এই গেল ডাবল শটের অ্যাডভান্টেজ। এখন পুডিং কি ক্যাপসের অ্যাডভান্টেজ কি? পুডিং হচ্ছে যে এখানে দেখতেছেন যে কি ক্যাপসটা দুই লেয়ারে ভাগ করা, উপরের পার্টে পেইন্ট আছে আর নিচের পার্টটা ট্রান্সপারেন্ট। ওয়েল, এই ট্রান্সপারেন্ট লেয়ারটার কারণে আপনার লাইটটা অনেক ইভেনলি স্প্রেড হবে অ্যান্ড অনেক ব্রাইট দেখা যাবে কম্পেয়ার টু দ্য নর্মাল স্টক কি ক্যাপস। সো বেসিক্যালি বলতে পারেন এই কি ক্যাপসটা কি তার মূল উদ্দেশ্য হচ্ছে অ্যাস্থেটিক পারপাস, রাইট? কারণ ডাবল শট আইটু কম দামে হয়তো আপনি পেয়ে যাবেন যদি পুডিং না নেন, বাট পুডিং নিলে ইউ মাস্ট হ্যাভ অ্যান আরজিবি কিবোর্ড, কারণ এছাড়া পুডিং নেওয়ার কোনো মানেই নেই। সো এটা সেট করা খুবই সিম্পল, বক্সে থাকা কি ক্যাপ পুলার দিয়ে জাস্ট পুরান কি ক্যাপসগুলো উঠে নতুনগুলো প্লেস করে দিবেন। পুরোটা দেখানো অনেক বোরিং হয়ে যাবে, সো লেটস জাস্ট কিপ ইট ইন 3, 2, 1, ব্যাম। ওয়েল, অ্যাজ ইউ ক্যান সি দ্য রেজাল্ট ইজ ইন ফ্রন্ট অফ ইউ গাইস। ওয়েল, ক্যামেরাটা পুরোপুরি জাস্টিস করতেছে না, ট্রাস্ট মি, সামনাসামনি এটা আরও অনেক জোস লাগে। ওয়েল, গিভেন দ্যাট এটার প্রাইস অ্যারাউন্ড 2500 থেকে 2800 টাকা পড়বে বাইরে থেকে আনাইতে গেলে, বাংলাদেশের মার্কেটে এটা অ্যাভেলেবেল না। সো ওই ক্ষেত্রে হয়তো বা অনেকে এটা না কিনতে পারেন, কারণ জাস্ট অ্যাস্থেটিক পারপাসের জন্য হয়তো বা এটা বাজেট ফ্রেন্ডলি না বা পকেট ফ্রেন্ডলি না, যাই হোক। বাট আই বট ইট অ্যান্ড আই জাস্ট ওয়ান্টেড টু শেয়ার মাই এক্সপিরিয়েন্স। যদি আপনি আপনার কিবোর্ডটাকে একটু স্ট্যান্ড আউট করতে চান, আপনি ডেফিনেটলি এটা কিনতে পারেন, বিকজ লাইটটা এত ইভেনলি স্প্রেড হচ্ছে, ট্রাস্ট মি, স্টক কি ক্যাপস থেকে এটা অনেক বেশি ব্রাইট। সো অ্যাট দ্য এন্ড অফ দ্য ডে, যদি আমি খালি অ্যাস্থেটিক পারপাসের জন্য বলি, ওয়েল, আপগ্রেডটা ফর মি ওয়ার্থ ইট। ওয়েল, যদি বাজেটের দিক থেকে চিন্তা করি, হয়তো বা না। আচ্ছা, এখন যে ক্লিপটা দেখতে পাচ্ছেন, এটা কমপ্লিটলি র অ্যান্ড আনএডিটেড, সো দ্যাট আপনি কিছুটা হলেও ধারণা পেতে পারেন যে এটা কেমন লাগবে খালি চোখে দেখতে। যাই হোক, ক্যামেরার থ্রুতে যেহেতু দেখছেন, একটু হলেও রিয়েল লাইফ এক্সপিরিয়েন্সটা পারবেন না, বাট ট্রাস্ট মাই ওয়ার্ড, দিস ইজ ভেরি প্লিজিং টু ইউর আইস। আচ্ছা, এখন কি টাইপের ফিডব্যাকের কথা যদি বলি, হ্যাঁ, স্টক কি ক্যাপসের থেকে এটা একটু হলো, কারণ ওনার পেইন্ট হচ্ছে যে কি ক্যাপসের অর্ধেক জায়গায় পড়ে আছে, সো ফর দ্যাট রিজন আই গেস এটাতে একটা হলো সাউন্ড লাগে কম্পেয়ার টু দ্য স্টক ওয়ান্স। ওয়েল, এটা কমপ্লিটলি পার্সোনাল প্রেফারেন্স, সো এটা নিয়ে আমি কথা বলতে যাচ্ছি না। এটা আমি যদি বলি, মেইন পারপাস হচ্ছে অ্যাস্থেটিক, অ্যান্ড দেন এগেন যেহেতু ডাবল শট পিবিডি কি ক্যাপস, সো আপনার এটা অনেক দিন লাস্ট করবে, প্লাস ওই অয়েলিও হয়ে যাওয়ার টেনশনটাও নাই। সো এই ছিল আজকের মতো হাইপারএক্স পিবিটি কি ক্যাপসের আনবক্সিং অ্যান্ড ফার্স্ট লুক। ওয়েল, আশা করি ভিডিওটি ভালো লেগেছে, অ্যান্ড প্লিজ ডু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব টু আওয়ার চ্যানেল, অ্যান্ড উইল সি ইউ নেক্সট টাইম। টাটা।